Assalamualaikum everyone, welcome back to my another new vlog. Amayat from Ayat Paradise. আজকে দেখাবো আমি ফ্রাইড চিকেন একদম সিম্পলি ওয়েতে আপনারা কিভাবে ঘরেই বানিয়ে ফেলতে পারবেন। তো আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ফ্রাইড চিকেনটা বানালাম, একদম শুরু থেকে শেষ পর্যন্ত একদম ইজি ওয়েতে দেখাবো। আপনাদের একটুও কঠিন লাগবে না, একদম সহজ উপায়। আপনারা চাইলে ঘরে যে কোনো সময় ট্রাই করতে পারবেন। খুব অল্প জিনিসপাতি দিয়েই আপনারা এই ফ্রাইড চিকেনটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা এত মজা হয়, আপনারা একবার ট্রাই করলেই অ্যাকচুয়ালি বুঝবেন। যেহেতু আমি সব কিছু সিম্পল রাখারই ট্রাই করি, সিম্পলভাবে বানাই, যেহেতু আমার কাছে একদমই সময় থাকে না, তো সিম্পলের মধ্যেই সব কিছু অ্যাকচুয়ালি রেডি করি। তো চলেন শুরু করা যাক।